Hi everyone, good morning and day 6 is begin. সো এখন আমি ফার্স্টে 5 মিনিট একটা মর্নিং অ্যাফার্মেশন শুনবো এবং তারপরে কিছু সময়ের জন্য মেডিটেশন করব এবং তারপর কিছু সময়ের জন্য আবার এক্সারসাইজ করব, কারণ আমার হাতে সময় খুবই কম আছে। আমাকে একটু পরেই করতে যাওয়ার জন্য রেডি হতে হবে। সো জাস্ট করতে হবে আমার ডিসিপ্লিন। সো জাস্ট ওকে, সো লেটস গো। অ্যাফার্মেশন কমপ্লিট। এখন আমি কিছু সময়ের জন্য মেডিটেশন করব। সো লেটস গো। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go. সো আজকে হাতে সময় কম আছে, তাই 3 মিনিট করেছি এবং 3 মিনিটের মধ্যে 2-3 বার আমার ফোকাস অন্যদিকে গেছে। তো বাকি সময়টা আমি আমার পুরো ফোকাস আমার ব্রিথিংয়ে রেখেছিলাম। সো ডে বাই ডে আই ইমপ্রুভ মাই সেলফ ফর মেডিটেশন। সো লেটস গো ফর এক্সারসাইজ। আজও কি এক্সারসাইজ করবো? ওই জাম্পিং জ্যাক, স্কোয়াটস অ্যান্ড পুশ আপস। বিকজ হাতে সময় কম আছে, আমাকে একটু পরে রেডি হতে হবে। সো ফলে কম মিনিটের জন্য হয়, বাট অবশ্যই করো, তোমার টাস্ক কমপ্লিট করো। তুমি যে রাতে শোয়ার আগে লিখে রেখেছো খাতায় যে আমি কাল এই সব কাজগুলো করব, অবশ্যই করো। সো লেটস গো। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll
close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever try. সো কিছু সময়ের জন্য এক্সারসাইজ কমপ্লিট। এখন আমি রেডি হব কলকাতা যাওয়ার জন্য, এবং কলকাতা যাওয়ার পর আমাকে আবার অন্য প্ল্যান্স করতে হবে, বিকজ সেখানে আমার 12 ঘন্টা ডিউটি থাকে, অ্যান্ড তারপরে বাকি সময় আমাকে জাগরণ করতে হবে। সো এখন বাড়িতে আছি বলে সময় থাকছে, অনেক কিছুই করছি, বাট ওখানে গেলে আমাকে অনেক প্ল্যান আবার চেঞ্জ করতে হবে। সো এখন কিছু সময় জন্য এক্সারসাইজ করেছি, এখন যাব ব্রাশ ট্রাশ করবো, রেডি হব কলকাতা যাওয়ার জন্য। সো লেটস গো। সো একটু আগে কলকাতায় পৌঁছেছি এবং হোটেলে খেয়ে এলাম, খাওয়ার পাচ্ছিলাম না, শুধু একটা হোটেলে পেলাম, খেয়ে এলাম, খেতে পাচ্ছিল। সো কলকাতা পৌঁছে গেছি, এখন যাবো কাজে, দেখি কী হয়। অ্যান্ড তার কাল থেকে কাজ চালু আমার, আজকেও তো কাজ করতে হবে, তারপরে নতুন সব রুলস আবার করতে হবে, নিয়ম করতে হবে আমার, ঠিক আছে। সো ওকে। সো বাড়ি থেকে আসার পর কিছুক্ষণ কাজে জয়েন দিয়েছিলাম, অ্যান্ড এখন এইমাত্র স্নান করে রেডি হয়ে এলাম। সো বাড়ি থেকে এসেছি তো একটু মন খারাপ করছে, তাই বারবার মন বলছে যে আজকের ওই সব বোরিং কন্টেন্ট না দেখে একটু এন্টারটেনমেন্ট কন্টেন্ট দেয়, টাইম পাস কর। বাট আমাকে মনের বা এই ব্রেনের কন্ট্রোল চললে হবে না, আমাকে এই সব কিছু কন্ট্রোল করতে হবে। অনেক সময় যখন তোমার মুড অফ হবে না, তখন তোমার ব্রেন অটোমেটিক তোমার সে বাই ডিফল্ট হ্যাবিটসে চলে যাবে, অর্থাৎ তুমি আগে যে সমস্ত কাজগুলো করতে, সে কাজগুলো করতে বারবার তোমার মন চাইবে যখন তোমার মুড অফ হয়ে যাবে। বাট তোমাকে সেই সময় তোমাকে তোমার প্ল্যানসে, তোমার টাস্কগুলোতে তোমাকে থাকতে হবে বস। তোমাকে তোমাকে তোমার মাইন্ড, তোমার ব্রেনকে কন্ট্রোল করতে হবে। ঠিক আছে, মুড অফ আছে, কি কাল আজ আছে, 2 3 4 দিন পরে চলেই যাবে। তো ভাবো যে তোমার ব্রেনে বা তোমার মাইন্ডে কোনো অতিথি এসছে, যখন কোনো নেগেটিভ থট আসবে, ভাবো কোনো অতিথি এসছে, 3 4 দিন থাকবে, আবার চলে যাবে। বাট তার জন্য তোমার শরীর বা তোমার সেই টাস্ককে তুমি কখনোই আনকমপ্লিট রেখো না। সো ঠিক আছে, মুড অফ আছে, আবার কতদিন চলে যাবে, বাট আমাকে আমার প্ল্যানসগুলো কাজ করতে হবে। সো এই ফ্রেশ হয়ে এলাম, এখন আমার সেই কাজ চালু হবে, সেলফ এডুকেশন সিস্টেম, মানে কিছু বই পড়বো, অ্যান্ড তারপর কিছু পজিটিভ কিছু দেখবো, ফিলোসফিক্যাল ভিডিও কিছু দেখবো, এইসব প্লাস অ্যাকোয়ারিং নলেজ। আই এম হাংরি ফর নলেজ। সো ওকে, বাই। কাল দেখাবো আমি কি কাজ করি। ওকে, লেটস গো। সো একটু আগে ডিনার করে এলাম হোটেলে, অ্যান্ড তার আগে আমি কমপ্লিট করে গেছি মাইন্ডসেট বইয়ের বুক সামারি। আমি এখানে পুরো আমার নোটস বানিয়ে নিয়েছি পুরো মাইন্ডসেট বই থেকে, আমি কি শিখেছি অ্যান্ড কি লেসেন্সগুলো সব নোট বানিয়ে রেখেছি, কারণ আমাকে সময় হাতে এগুলো যখন পড়বো মাইন্ডে আবার সে লেসেনগুলো রিকল হবে, তাই সব লিখে রেখেছি। অ্যান্ড এবার আমি কিছু ভিডিও দেখবো স্পিকিং স্কিলসের ওপর, এবং কিছু পজিটিভ ভিডিও দেখবো, এবং তারপরে এইটাও প্র্যাকটিস করতে হবে আমাকে। অ্যান্ড তারপর ঘুমও পাচ্ছে ভীষণ, তারপর ঘুমিয়ে যাবো, সকালে আবার ডিউটি আছে। সো লেটস গো। সো ইউটিউবে এখন আমি স্পিকিং স্কিলসের ভিডিও দেখলাম, অ্যান্ড নাথিং, ইটস নট লাইক দ্যাট ভিডিও, কিছু শিখতে পারলাম না ভিডিওটা দেখে, বাট ঘুম পাচ্ছে ভীষণ। সো আমি জার্নালিং করে লিখে ফেলেছি, অ্যান্ড এখন নাইট অ্যাফার্মেশন শুনবো এবং ঘুমিয়ে পড়বো। আর আজকে সেই এক্সারসাইজটা করা হলো না, বিকজ আই হ্যাভ ডোন্ট হ্যাভ টাইম নাও, কাজের মধ্যে আছে, তাই একটু বুঝতে পারছো। সো ঠিক আছে, কাল থেকে শুরু করবো, কাল থেকে নতুন প্ল্যান করতে হবে আমাকে। আজকে এসেছে তো, তাই এখন প্ল্যানটা আমাকে দেখতে হবে কীরকম টাইম পাচ্ছি আমি কাজের মধ্যে। সো আজকে এই পর্যন্তই। ওকে, ডে 6 না 7, হ্যাঁ 7 আই থিঙ্ক, না 6 ইজ কমপ্লিটেড, ডে 7 ইজ শুরু হবে কাল। ওকে, টাটা, গুড নাইট।